আচ্ছা, তোমরা কি জানো কিছুটা পরিমাণ সয়াবিন আগের থেকে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে নিয়ে তারপর ওর মধ্যে থেকে জলটাকে ভালোভাবে চিপে নিয়ে মিক্সির মধ্যে পেস্ট করে নেবার পরে ওর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, 4 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল করে বল তৈরি করে নিয়ে ডিপ অয়েলে ফ্রাই করে নিলে কিন্তু রেডি হবে এই সয়াবিনের কোফতা। আর তারপরে সেই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ডুমডুম করে কেটে রাখা আলু লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা পেস্ট তৈরি করে সেই পেস্টটা দিয়ে দুটো টমেটো পিউরি অ্যাড করে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নেবার পরে 2 চামচের মতন ফ্যাটানো টক দই দিয়ে চেরা কাঁচা লঙ্কার পরিমাণ মতন জল দিয়ে গ্রেভিটা ফুটে ওঠার পরে ওর মধ্যে ভেজে রাখা সয়াবিনের কোফতাগুলো অ্যাড করে দিলে আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই টেস্টি সয়াবিনের কোফতা কারি। রেসিপিটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।